morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. आज के Thursday আর অনুভব আজকে বাড়ি থেকে অফিস করবে। জাস্ট মেয়ে স্কুল গেল, অনুভবকে দিতে গেছে আর আমি খাচ্ছি চা। আজকেও আমার যোগা ক্লাস মিস হবে কারণ আমাকে আজকে একটু বেরোতে হবে। বেরোবো মানে হচ্ছে আমি একটু কলেজে যাব, মানে আমার এলএলবিটা তো কমপ্লিট হয়ে গেছে, লাস্ট 2 বছর হয়ে গেছে, বাট তারপরে কিছু রুলস থাকে, মানে ওই সার্টিফিকেট গুলো তুলে আমাকে ইউনিভার্সিটিতে পোস্ট করতে হবে, দেন আই উইল গেট দ্য মেইন সার্টিফিকেট, দেন I can sit for bar council exam, all these things are there. সো আমার না মানে তালে গুলো বলবো না, মানে হচ্ছে না টাইম, তাই জন্য সার্টিফিকেটস গুলো তোলা হয়নি, মানে সবকটা বছরের সার্টিফিকেটস। তো সেটা লাস্ট ডেট চলে আসছে এই স্যাটারডে, তাই জন্য এই স্যাটারডে আবার শিবরাত্রি, আবার ব্যাঙ্গালোরে শিবরাত্রিতে সব স্কুল কলেজ বন্ধ থাকে, তাই জন্য আজকেই অনুভবকে বলেছি তুমি বাড়ি থেকে অফিস করো, আমাকে কলেজ যেতেই হবে। তো আমি এই বেরোবো 10-15 মিনিটে, চাটা খেয়ে নি, রেডি হবো, বেরোবো। তো চলো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো রান্না মোটামুটি করাই আছে, আমাদের ভাতও আছে ফ্রিজ ভর্তি, আর মাদের শুধু বলবো একটু ফ্রেশ ভাত করে নিতে, আমি আর সব আছে রান্না বান্না, ডাল ভাজা ওই সবই করে রেখেছি হালকা ফুলকা। আমি নেই বলে আর কিছু ইনস্ট্যান্ট কিছু করার কোনো দায়িত্ব নিইনি। তো যাই হোক, আশা করছি আমি মেয়ে আসার মধ্যে আসবো কিনা জানি না, যদি আসি তাহলে ওকে নিয়ে চলে আসবো ডাইরেক্ট, আদারওয়াইজ অনুভবকে বলবো তুমি নিয়ে আসো, এই হচ্ছে ব্যাপার। বাট সকালবেলা বেরোনো মানে পুরো তাণ্ডব চলে বাড়িতে। তো জাস্ট বাড়ি ঢুকলাম, বাজে 1:30, এসেই একটু কফি খেলাম। সকাল থেকে খুব স্ট্রেস আর খুব রোদ বাইরে, তো কাজ যে পুরোপুরি হয়েছে বলবো না, কিছুটা হয়েছে, আবার যেতে হবে কদিন পরে। তো অনুভবই আজকে ওকে নিয়ে চলে এসছে মেয়েকে, আমি একটু বসে কফিটা রিল্যাক্স করলাম, মানে খেলাম। এবার অনুভব মানে কলে বসতে পারলো, এতক্ষণ ও কাজই করতে পারিনি। তো এখন আমি ওকে স্নান করিয়ে খাবো, তারপরে আমরা খাবো, সব বার করবো, গরম করবো, কারণ সকালেই তো বেরিয়ে গেছিলাম তোমরা জানো। তো চলো চটপট এই কাজগুলো সারি, তারপর দুপুরে বসে আবার তোমাদের সাথে কথা বলবো। বেজে গেছে 2:30, স্নান করেও চলে এসেছি। অনুভবকেও খেতে দিয়ে দিয়েছি, ও কলে আছে, ওর কলটা চলবে 4টে অবধি, ঘরের মধ্যেই দিয়ে দিয়েছি। আর একজনকে খেতে দিয়ে স্নানে গেছিলাম, অর্ধেক খেয়ে বসে আছে, এখন আবার বাকিটা খাইয়ে তারপর আমি খাবো। বাজে 5:30, আমি আর অনুভব একটু 1 কাপ ব্ল্যাক কফি শেয়ার করলাম। অনুভব তো কন্টিনিউয়াস কলে আছে। আমি এখন রান্নাঘরে ঢুকলাম, মেয়ে ঘুমোচ্ছে, আন্টির জন্য সব বার করব, কারণ আমার 6:10-15 থেকে একদম 8টা অবধি একটা মিটিং আছে, তো আমি একটু বিজি হয়ে যাব সন্ধ্যাবেলাটা, তাই জন্য সব বার করে যাই। অনুভবের ওই সামনে একটা বোর্ড আছে, ওইখানে লিখে দেব, আর অনুভব বলে দেবে, আন্টিকে ম্যানেজ করে নেবে সন্ধ্যাবেলা। এই হচ্ছে ব্যাপার। ফেব্রুয়ারি-মার্চ মাসে আমার একটু চাপ থাকে, ওয়ার্ক প্রেশার তো থাকেই। তো জাস্ট ঢুকলাম, এবার ভাবছি আমি আন্টিকে কি করতে বলবো, মানে ফ্রিজে যে খুব ইন্টারেস্টিং কিছু আছে তা তো নয়, বাট স্টিল ভাবি, এটা একটা খুব মুশকিলের ব্যাপার। পনিরও নেই, মাছও নেই, মাংসও নেই, ডিম অলরেডি কালকে হয়ে গেছে, তো ওটাই এখন দেখি যে কি দেওয়া যায়। তো ফাইনালি অনেক ভেবে যা ছিল বার করে রেখেছি। 1 পট একটা ফ্রাইড রাইস মতন হবে, যা ছিল গাজর, বিনস, ফুলকপি সব বার করে রেখেছি। 8টা রুটি হবে আর সাথে বেগুন ভাজা হবে। আপাতত এই, তারপরে রাতে মানে উঠে মিটিং থেকে উঠে ভাববো আর কিছু করা যায় কি যায় না। দেখা দেখা কি আছে বাবা, এমন ভাবে দাঁড়িয়েছে মিষ্টি কৌটো, মিষ্টি খাবো। বাজে 9:20, মাঝখানে আর ব্লগিং করা হয়নি। আমি উঠে কফি টফি খেয়েছি। আমার শরীরটা খুব একটা যে ভালো লাগছে তা নয়, তাই জন্য অনুভব আমাকে হেল্প করছে কিচেন ক্লিনিং এ, হাফ আমি করেছি, হাফ অনুভব করছে। এই এবার মেয়েকে খেতে দেবো, ফ্রেশ হবো, জামা কাপড় মাঝখানে কেচেছিলাম অনেক কিছু, সেগুলোকে মেলাবো। আগে মেয়েকে খেতে দিয়ে নি, কারণ কালকে আবার ওর স্কুল আছে, কালকে ফ্রাইডে যাও, মানে উইকেন্ড, একটু তো আনন্দ আছে, বাট শরীরটা ঠিক নেই। দেখা যাক, কালকে যোগা ক্লাস যেতেই হবে, মানে উঠে দাঁড়াতে পারলে কালকে যোগা ক্লাস যাব, এটাই প্ল্যান আছে। আমাদের ফ্রিজে অনেকদিনই মিষ্টি শেষ হয়ে গেছিল, আজকে আবার অনুভব অর্ডার করে মিষ্টি আনিয়েছে, লাড্ডু আর চমচম। গুড মর্নিং। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো এটা এত খারাপ লাগছিল, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন বাজে 7:45, মেয়েকে এখন রেডি করবো। আজকে শুক্রবার, মেয়ের
বাড়ির ড্রেস, স্কুল ড্রেস না। তো এই বছর অবধি এইসব থাকবে, পরের বছর থেকে স্কুল ড্রেস। তো যাই হোক, ওকে এখন রেডি করে স্কুলে পাঠাই, তারপরে ডিসাইড করছি আমি যোগা ক্লাসে যাবো না কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে। খাবি কি খাবি? আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, স্টে স্টে স্টে। ফাইনালি আমি যোগা ক্লাস গেলাম না, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে, হাঁচি মেরেই যাচ্ছি। তাই শুলাম, অনুভব যতক্ষণ না কফি করছে। একেবারে মানডে থেকেই যাবো। উইকেন্ডে মানে ফ্রাইডের পর থেকে ডায়েটটা মেনটেন করা খুব টাফ আমাদের বাড়িতে, কারণ খুব টাফ, মানে ধরে রাখতে হয়। অনুভব যদি অফিস যায়, একমাত্র সোম মঙ্গল বুধ দেখবে যে তোমরা আমি ভালো ডায়েট ফলো করছি, সবজি খাচ্ছি, কর্নফ্লেক্স খাচ্ছি। কিন্তু ওই যে অনুভবের যে ব্রেকটা হয়ে যায় বুধবারের পর, বৃহস্পতি থেকে বাড়িতে থাকা, ব্যাস তারপরে হেলদি উঠে যায় পুরো। সকালবেলায় উঠে শুরু ইপি করে নিয়েছে, কর্নফ্লেক্স হলো না। আজকে দুপুরে আবার ফ্রাইড রাইস আছে, আমি পনির করবো। তো যাই হোক, আবার সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন মেনটেন হচ্ছে। বাজে 10টা 20, শরীরটা সত্যি দিচ্ছে না, সকাল থেকে শুধু হাঁচি মেরে যাচ্ছে, হাঁচির পর হাঁচি। যাই হোক, অল্প একটু খেয়েছি, খেতেও যে খুব একটা ইচ্ছা করছে তা না, কফি খেয়েছি। এখন রান্নাঘরে ঢুকলাম, কালকে আন্টিকে দিয়ে ফ্রাইড রাইস করিয়ে দিয়েছিলাম, আজকে একটু পনির করব। বিগ বাস্কেটে আমি পনির আনিয়েছি, তো চিলি পনির মতন করে নিই। আর কথা বলতেও কষ্ট হচ্ছে। আর রাতের জন্য চিকেন করব, সেটা বিকেলেই করব। বাট আপাতত চিলি পনির করবো। পনিরটা আবার অনুভব কোথায় রাখলো দেখি। আজকে খুব ইচ্ছা ছিল যে যোগায় যাব, বাট কি ব্যাপারটা, কাঁচা সর্দি তো, মানে শ্বাসের প্রবলেম হচ্ছে খুব। ওখানে গিয়ে যোগা করে শরীর খারাপ লাগবে, সো আমি মানে ওরকমই লাগে আর কি, যেহেতু হাঁসফাঁস করছি। তো যাই হোক, মেয়েকে আজকে আনতে যেতে হবে। অনুভবের 12টা থেকে একটা কল আছে, তো ও যেতে পারবে না। তো আমি চটপট পনিরটা করে নিই, মাদের খাবারটাও দিয়ে দিই, দিয়ে একটু রেস্ট নেবো। আর মেয়েকে শুধু নিয়ে আসতে হবে, যা রোদ না, এই ওয়েদারই সবার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। মেয়ে এতদিন ভুগলো, এখন আমি। তো আমি চিলি পনির করবো, নিজের মতন করে করবো। এখানে পনির কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কেটে নিয়েছি, এখানে আদা রসুন আদা বাটা আর রসুন গ্রেটেড, আর এখানে 3 রকমের সস মিশিয়ে নিয়েছি। রেড চিলি, মানে কি বলবো, রেড চিলি না, গ্রিন চিলি, টমেটো সস আর সয়া সস। যেহেতু বাচ্চা খাবে, বয়স্ক লোক খাবে, বা আমার মুখেও টেস্ট নেই, আমিও খাবো, তো খুব একটা স্পাইসি করে করব না। মানে আমি পনিরটাকে খুব ফ্রাই করব না, আমাদের বাড়িতে কর্নফ্লাওয়ার খুব একটা যে কেউ পছন্দ করে তা নয়। তো আমি হালকাই পনিরটাকে জাস্ট তেলে ফ্রাই করব, সাথে ভেজিটেবলস গুলো ফ্রাই করব, করে বাকিটা নর্মাল প্রসেসে চিলি পনিরের প্রসেসে হবে, কিন্তু ওই কর্নফ্লাওয়ার দিয়ে আমি পনিরটা ফ্রাই করব না। তো আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। আমি জাস্ট পনিরটাকে হালকা করে ফ্রাই করে নেবো, কিছু কর্নফ্লাওয়ার বা কিছু পাকোড়া টাইপের বানাবো না, জাস্ট আগে ফ্রাই করে উঠিয়ে রাখবো, তারপরে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ আর লঙ্কাটা ভাজবো। এটা একটু আগে থেকে জ্বালাতে শুরু করবি, হ্যাঁ? এটা 10-20 মিনিট লাগে জ্বলতে। আজকে আমি একটা স্পেশাল চিকেন করব, তাতে কয়লা লাগবে। তো অনেক স্মোকি ফ্লেভারেরই খাবার আমি কয়লা ছাড়া স্মোকিটা আনতে পারি না, তাই অনুভবকে কালকে বলেছিলাম, ও কালকে অর্ডার করেছিল, আজকে অনেক কয়লা এসছে। যেহেতু চাইনিজ মানে চিলি পনির, তাই জন্য আমি খুব যে একদম লাল করে ফ্রাই করব তা নয়, এটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট,
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দেবো নুন আর গোলমরিচ। তো হালকা ফ্রাই হয়ে গেছে, এবার এই 3 রকমের মিক্সচার, সসের মিক্সচার আমি দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প একটু গরম জল অ্যাড করছি, খুব অল্প, সামান্য। তো আমার চিলি পনির রেডি। আমাকে দেখতেই অসুস্থ অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্নার ডান, একটু বসি, তারপরে মেয়েকে আনতে যাব, কারণ অনুভবের কল আছে, ও যেতে পারবে না। তো চলো, ব্লগটা আমি এই অবধি রাখছি, আর বাড়াচ্ছি না। এরপরে আর একটা নতুন ব্লগ স্টার্ট করব, কারণ কালকে স্টার্ট করেছি ব্লগটা। এবার তোমরা বোর হয়ে যাবে। বাইরে কনস্ট্রাকশন চলছে, আওয়াজটা ইগনোর করো, অল টাইম মাথাটা খারাপ করে দিচ্ছে। তো যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টিল দেন, বাই।